নমস্কার বন্ধুরা, বিলেতি জীবনের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ব্রিটিশদের এক ফেমাস ফেস্টিভ্যাল গাই ফক্স নাইট বা বনফায়ার নাইট ফেস্টিভ্যালের কথা শেয়ার করব। এই ফেস্টিভ্যালটি অনেকেরই অজানা, ঠিক আমারই মতন। ইন্ডিয়াতে যেমন আমরা দশেরা বা দিওয়ালি সেলিব্রেট করে থাকি, ব্রিটিশরা অনেকটা একই রকমভাবে গাই ফক্স ফেস্টিভ্যাল বা বনফায়ার ফেস্টিভ্যাল সেলিব্রেট করে থাকে। এই ফেস্টিভ্যালটি ব্রিটিশরা 5 নভেম্বর সেলিব্রেট করে থাকেন। মোস্টলি বড় বড় পার্কে বা গ্রাউন্ডে এই ফেস্টিভ্যালটি তারা সেলিব্রেট করে থাকে। বিভিন্ন অর্গানাইজাররা এই ইভেন্টগুলি অ্যারেঞ্জমেন্ট করেন। বিভিন্ন জায়গায় ইভেন্টের এই পাসগুলি পাওয়া যায়, আর এই ইভেন্টগুলির জন্য এন্ট্রি ফিও থাকে। বাচ্চারা যেহেতু এই ফেস্টিভ্যালটা ভীষণভাবে এনজয় করে, তাই স্কুলগুলির বাইরে এই পাসগুলি তারা বিক্রি করে থাকেন। আর ফ্যামিলি পাসের প্রাইস হলো 20 পাউন্ডস, ওই ধরুন মোটামুটি 2000 টাকার কাছাকাছি, এবং একটা ফ্যামিলি পাসে আপনি 5 জন যেতে পারেন। আর এই ফেস্টিভ্যালগুলি সেলিব্রেট করার জন্য হাজার হাজার মানুষের ভিড় হয়। এবার বলি এই ফেস্টিভ্যালটি কেন সেলিব্রেট করা হয়। ইনি হলেন গাই ফক্স। এনার নাম অনুসারেই এই ফেস্টিভ্যালটির নাম হয় গাই ফক্স ফেস্টিভ্যাল। আর এই ছবিটির সঙ্গে আপনারা অনেকেই পরিচিত। দেখবেন কোনো হ্যাকিং সাইটস বা হ্যাকার্সকে বোঝানোর জন্য গাই ফক্সের এই মাস্কের ছবিটি মাঝে মাঝে ব্যবহৃত হয়ে থাকে। এবার বলি ইনি কে ছিলেন। ইনি ছিলেন এক ব্রিটিশ সৈনিক। 1605 সালে রোমান ক্যাথলিকরা ইংল্যান্ডে ক্যাথলিক শাসন পুনঃপ্রতিষ্ঠা করার জন্য পার্লামেন্টের রাষ্ট্রীয় উদ্বোধনের সময় সংসদ হাউস উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলেন, এবং রাজা প্রথম জেমস এবং সংসদের বাকি সদস্যদের হত্যা করার পরিকল্পনা ছিল। এবং এই ষড়যন্ত্রের সবচেয়ে পরিচিত অংশগ্রহণকারী ছিল গাই ফক্স। ষড়যন্ত্রকারীরা তাদের বিশ্বাসঘাতকতার কারণে তাদের এই পরিকল্পনাটি ব্যর্থ হয়, এবং গাই ফক্স ধরা পড়ে যান এবং রাজা এবং বাকি সংসদের সদস্যরা প্রাণে বেঁচে যান। আর গাই ফক্স ও বাকি ষড়যন্ত্রকারীদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই ষড়যন্ত্রটিকে গান পাউডার প্লট বলা হয়ে থাকে। ধন্যবাদ জানানোর জন্য পরবর্তীকালে পার্লামেন্ট এই 5 নভেম্বরকে ন্যাশনাল ডে অফ থ্যাঙ্কস গিভিংস বলে অভিহিত করে। আর তখন থেকেই ব্রিটিশরা এই ফেস্টিভ্যালটি পালন করে আসছে। এই দিন ইউনাইটেড কিংডমের বিভিন্ন জায়গায় প্যারেড, খাওয়া দাওয়া, ফায়ারওয়ার্কস এই সব কিছু হয়ে থাকে। আর বাচ্চারা গাই ফক্সের কুশপুতুল বানিয়ে বাড়ি বাড়ি গিয়ে পয়সা কালেক্ট করে, এবং রাত্রেবেলা কুশপুতুলটিকে জ্বালানো হয় তাদের একটি ফেমাস পোয়েম বলে। ইন্ডিয়াতে যেরকম দশেরা পালন করা হয় রাবণের কুশপুতুল বানিয়ে সেটাকে জ্বালানো হয়, এটাও ঠিক আমার কাছে সেরকমই লাগলো। এই বাজি ফাটানোর সময় এত সুন্দর মিউজিক বাজছিল, মনে হচ্ছিল যেন লাইট অ্যান্ড সাউন্ড শো দেখছি। এত বাজি ফাটতে দেখে আমার মনে হচ্ছিল যেন আজকে দিওয়ালি। তো আমরা এই ফেস্টিভ্যালটাকে ব্রিটিশদের দিওয়ালি বা দশেরাও বলতে পারি। আর বাজিগুলো মনে হচ্ছিল যেন মিউজিকের তালে তালেই ফাটছে। আমাদের ওদিকে যেমন চকলেট বোম ফাটানোর খুব চল আছে, আমি কিন্তু ওই জিনিসটা এদিকে একদমই দেখিনি। এদিকে যখনই বাজি ফাটানো হয় এই টাইপেরই বাজি ফাটে। এই গান পাউডার প্লটের বেশ অনেকগুলি কবিতা আছে, আর এই দিন এনারা এই কবিতাগুলিকে গানের মতন গেয়ে থাকেন। সবাই যখন একসাথে সেটি করে অপূর্ব সুন্দর শোনায়। সেগুলির মধ্যে একটি আমি আপনাদের করে শোনাচ্ছি। Remember, remember the 5th of November, gunpowder, treasure and plot. I see no reason for gunpowder treason to ever be forgot. Guy Fawkes, oh Guy Fawkes, it was your intent to blow up the king and parliament. Remember, remember the 5th of November, gunpowder, treasure and plot. I see no reason for gunpowder treason to ever be forgot. Hollow boys, oh hollow boys, let the bell ring. Hollow boys, oh hollow boys,
God save the king। একদমই তাই, গড সেভ দ্য কিং। এই গাই ফক্সের ওপর একটি মুভিও আছে, ভি ফর ভেন্ডেটা বলে। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে ইংল্যান্ডের মানুষ রাজপরিবারকে কী পরিমাণ শ্রদ্ধা করে। আমি নিজে তা প্রত্যক্ষ করেছি রানী সেকেন্ড এলিজাবেথের প্ল্যাটিনাম জুবলি সেলিব্রেশনের সময়। এই ফেস্টিভ্যালের মূল আকর্ষণই হলো ফায়ারওয়ার্কস, আর এই ফায়ারওয়ার্কসটি একটানা 45 মিনিটস ধরে হয়েছিল। সত্যি কথা বলতে ইন্ডিয়াতে দিওয়ালিতেও কিন্তু আমি এত বাজি ফাটতে দেখিনি। আর এত বাজি ফাটতে দেখে বাচ্চারা যে কী এনজয় করছিল তা আর কি বলবো। এছাড়া এখানে প্রচুর খাবার স্টলও ছিল। আর এই ফায়ারওয়ার্কস দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় হয়েছিল। আর এই ফায়ারওয়ার্কসটি শেষ হয়ে থাকে এনাদের ন্যাশনাল অ্যান্থেম দিয়ে। এখন ইংল্যান্ডের ন্যাশনাল অ্যান্থেমটিও চেঞ্জ হয়েছে। এতদিন ইংল্যান্ডের ন্যাশনাল অ্যান্থেমটি ছিল গড সেভ দ্য কুইন। রাজা তৃতীয় চার্লস সিংহাসনে বসার পর থেকে এখন ন্যাশনাল অ্যান্থেমটি হয়েছে গড সেভ দ্য কিং। এই দেখুন, কথা বলতে বলতে ন্যাশনাল অ্যান্থেমটি শুরুও হয়ে গেছে। এখানে এসে অনেক কিছু নতুন জিনিস দেখছি এবং শিখছি, তাই আপনাদের সঙ্গে শেয়ারও করে দিচ্ছি। তাই আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।